এই বাড়িটির প্রবেশমুখে রয়েছে দুর্গা মন্দির, যেখানে এখনও নিয়মিত পূজা অর্চনা হয়। এই মন্দিরের পাশ দিয়ে সৌরপথ ধরে এগোলে দেখা মিলে কয়েকটি দ্বিতল ভবন। ঐতিহাসিক এই কামাল্লার জমিদার বাড়িটি প্রায় 400 বছরের ইতিহাস নিয়ে মুছে আছে এই জমিদার বাড়িটির প্রত্যেকটি ইটের গাঁথুনিতে। তবে এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি তো মানুষ বসবাস করে, তারপরেও কিন্তু বাড়িটি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে।